नमस्कार बंधुरा आबार एक नतून भिडियोते सबाइके स्वागत जानाई आमार चैनल एलबी टेक एंड सोशल ब्लगे। तो बंधुरा आजकेर भिडियोते आमरा आलोचना करब प्रधानमंत्री आवास योजना PMAY। तो बंधुरा PMAY अर्थात प्रधानमंत्री आवास योजना सम्पर्के आमरा सकलेई कम बेशी खानिकटा जेने आछि। तो बंधुरा प्रधानमंत्री आवास योजना जे रूरल डेवलपमेंट जो ग्राम्य एलाकार बसिंदादेर बा ब्लक पंचायत एलाकार बसिंदादेर PMAY लिस्टे नाम आछे कि ना, जदि नाम ना थाके ताहले कोथाय जोगाजोग करबेन, आर जदि नाम ना थाके ताहले नतून नाम नथिभुक्त करार जन्य कि करे फर्म फिलाप करबेन आपनार नतून आवास योजना पाओयार जन्य, आदौ आपनि पाबेन कि ना। आवास योजना नाम अंतर्भुक्त करते गेले पोरे तार कि कि क्राइटेरिया थाका दरकार, एसब निये आज आमार भिडियोते आलोचना करब। तो बंधुरा भिडियोटा शुरू करछि आमि आमार लैपटप स्क्रिने, तोमरा चाहले पर मोबाइले सेटा करते पारो। मोबाइले एटा करते जावार आगे किन्तु मोबाइलेर साइडटाके डेस्कटप साइड करे नेवाटा बेशी बेटार हबे। तो बंधुरा चलो भिडियोटा शुरू करी, और भिडियोटा शुरू करार आगे बोले दिई आमार चैनेले नतून होले पर अवश्यई चैनलटिके आबार लाइक और शेयर और सबसक्राइब करे नोटिफिकेशन बेलटिते क्लिक करे देबेन, जाते परवर्तीकाले आमार नतून नतून भिडियो नोटिफिकेशन आपनार सबार आगे जेन आपनार फोने पौंछे जाए। तो बंधुरा चलो भिडियोटा शुरू करी आमार लैपटपर स्क्रिने। तो बंधुरा चले लैपटपर स्क्रिने। तो बंधुरा प्रथम बोले रखी, तो बंधुरा प्रथम ब्राउजर टाके ओपन कर नब एक बार। हमारे एखे फायरफॉक्स आछे, गूगल क्रोम आछे, बाट आमी फायरफॉक्स काज बेशी करी ताई फायरफॉक्स टा आमी ओपन करलाम। तो फायरफॉक्स ओपन करे आमी जे गूगलेर जे सार्च बार रयेछे से गूगलेर सार्च बारे किन्तु आमी टाइप करे देब PMAYG प्रधानमंत्री आवास योजना ग्रामीण .nic.in। तो बंधुरा देखो एखाने कि जो वेबसाइट आमी जाच्छि से वेबसाइट होच्छे PMAYG, तार मतलब होच्छे जे प्रधानमंत्री आवास योजना .nic.in। तो बंधुरा प्रधानमंत्री आवास योजनार जो होम स्क्रीन रही है, से होम स्क्रिने जाब। तो बंधुरा यह हे वेबसाइटर यहाँ से मेन वेबसाइट, तो से मेन वेबसाइटे गए क्योंकि एखे क्लिक कर देखा जो प्रधानमंत्री आवास योजन आपनर नाम आना नहीं ग्राम लिस्ट वर शहर शहर क्षेत्र में देखो ना, जेहतु ये उर्बान एरियार नई ये रूरल डेवलपमेंट क्षेत्र में देखा प्रधानमंत्री आवास योजना जी। तो बंधुरा से प्रधानमंत्री आवास .nic.in में क्लिक कर दिल, तरह एक होम पेज खुले जाए। तुम्हारा जरा मोबाइले करो तो मोबाइले क्योंकि यह सेम जिन पे जाए, क्योंकि मोबाइल क्षेत्र में मोबाइल क्षेत्र में क्योंकि करते गले मोबाइल क्योंकि अवश्य डेस्कटप मुडे कर मोबाइल ब्राउजर के, तो डेस्कटप मोडे कर पर क्यों तेल जिस भलो है। तब तर चले आसलम एखे जो रिपोर्ट जो दो नम्बर फार्स्ट आखने होम एखे अबाउट ठीक है, तब एसरप्ट तो एखे जो रिपोर्ट रही है दो नम्बर प्रथम डाटा एंट्री तब रिपोर्ट से रिपोर्ट हमें क्लिक कर दिल। तब तो रिपोर्टे क्लिक कर देवर पर देखो यह एक पेज खुले जाए ठीक है, तुम्हारा पेजगुलो क्यों पर फलो करते थक ना क्यों पर प्रब्लेम हो जाते परे ठीक है। तो बंधुरा देखो तारपर आमी कोनटा क्लिक करछि। तो बंधुरा पेजटा प्रथमे भालो करे देखे नेब, ए पेजटा देखे नेवार पर तोमरा चाइले पर प्रधानमंत्री आवास योजना सबकिछु एखाने देवा आछे ठीक आछे, टोटालटा एखाने देवा आछे प्रत्येकटा किन्तु पर करे चेक करते पारो, सैंक्शन अर्डर फिनान्सियल ओयर जे यारे जे देवा आछे सेटाओ देखे निते पारो एखाने पर वाइज किन्तु सबगुलो देखते पारो। बाट आमी किन्तु सोशल अडिट रिपोर्टटा एखाने आमी देखाबो राइट साइडे जो सोशल अडिट रिपोर्ट जैसे देखा बेनिफिशियरी डिटेल्स फर वेरिफिकेशन हमें क्योंकि से अपशन का क्लिक करब ये सोशल अडिटर। तो बंधु सोशल अडिटर क्लिक कर दार पर क्योंकि यह इंटरफेसेस खुले जाए जेखने क्यों सिलेक्शन फिल्टर हमें एखे हमें स्टेट का सिलेक्ट कर स्टेट वेस्ट बेंगल, हमें वेस्ट बेंगल एखे देख तर चले जा सिलेक्शन अपशन हमें हमार जिला चले गलम ठीक है, बीरभूम बीरभूमर पर हमें नेक्स्ट सिलेक्शन अपशन हमें देखो हमार सीवड़ी वन, जेहेतु हमें सीवड़ी वन तीन सीवड़ी वन सिलेक्ट कर निलाम।
তোমরা তোমাদেরটার মতো সিলেক্ট করে নেবে, তারপর আমি এখানে ফিনান্সিয়াল ইয়ারটাকে সিলেক্ট করে নেবো। কোন ফিনান্সিয়াল ইয়ারে তোমার ঘরটা স্যাংশন হয়েছে বা স্যাংশন হবে সেই ফিনান্সিয়াল ইয়ারটা কিন্তু তুমি দেখিয়ে নিতে পারো। তো বন্ধু, ফিনান্সিয়াল ইয়ার 22-23টাকে আমি সিলেক্ট করছি, যেহেতু কারেন্ট আমি ডিসপ্লে করবো বলে। তো ফিনান্সিয়াল ইয়ার 22-23 এখানে যেটা রয়েছে আমি সেটাকে তো বন্ধু ফিনান্সিয়াল ইয়ার 22-23টাকে সিলেক্ট করানোর পর এখানে যে সিউডি ওয়ানটা সিলেক্ট করে নিলাম, সেই সিউডি ওয়ানের মধ্যে কিন্তু যে ধরনের তো সিউডি ওয়ানের মধ্যে যে ধরনের আমি মানে স্কিমটা দেখতে চাইবো সেই সমস্ত কিছু স্কিম কিন্তু এখানে ডিসপ্লে হয়ে আছে। তো আমি অন্য কোনো স্কিম আমি এখানে কোনো রকম কোনো অন্য কোনো স্কিম আমি যাব না। আমি ফার্স্ট যে অপশন আছে প্রধানমন্ত্রী আবাস যোজনা, সেই প্রধানমন্ত্রী আবাস যোজনার স্কিমটাকে আমি সিলেক্ট করে নিলাম। তো বন্ধু স্কিমটাকে সিলেক্ট করে নেওয়ার পর এই ধরনের একটা ক্যাপচা আসবে। এই ক্যাপচাটা হচ্ছে এই যে দুটো সংখ্যার যে একটা সাবমিশন দিয়ে দিয়েছে এখানে, ঠিক আছে। তো সাবমিশনের যোগফলটা আমি এখানে করে দেখাবো। তো এখানে যোগফলটা করতে গেলে এটা যে যোগফলটা হচ্ছে 106। তো 106 করার পর কিন্তু আমি সাবমিট বাটনে কিন্তু ক্লিক করে দেবো সাবমিট। তো সরি, একটা জিনিস ভুল হয়ে গেছে, 50টা সিলেকশন করতে ভুল হয়ে গেছে। আমি এখানে 50টা সিলেকশন করে নেব, পঞ্চায়েত আমি মল্লিকপুর করে নিলাম। আর যেহেতু আমি একটা সিলেকশন ভুল করেছিলাম তাই ক্যাপচাটা আমাকে আবার করতে হচ্ছে। ক্যাপচাটা এক্ষেত্রে আমি 24 ক্যাপচা দিয়ে দিলাম। তো বন্ধু দেখো, ক্যাপচা দিয়ে দেওয়ার পর বন্ধুরা এই ধরনের একটা লিস্ট চলে আসছে। তো বন্ধু এই ধরনের লিস্ট চলে আসবে। এই ধরনের লিস্ট চলে আসার পর কিন্তু তোমরা তোমার নামটা কিন্তু এখানে সার্চ করে নিতে পারবে, ঠিক আছে। তোমরা কিন্তু তোমার ভিলেজের মধ্যে তোমার নাম আছে কি না টোটাল কিন্তু তুমি এখানে সার্চ করে নিতে পারবে। এই যে সার্চ দেওয়া আছে, ঠিক আছে। আর সেটা কখন স্যাংশন হয়েছে, কত টাকা স্যাংশন হয়েছে, তো দেখো বন্ধু এখানে যে স্যাংশন অ্যামাউন্ট, তো এই স্যাংশন অ্যামাউন্টটা কিন্তু দেখে পুরোটাই কিন্তু সার্চ করে নিতে পারবে। যে স্যাংশন অ্যামাউন্টটা দেওয়া আছে 1,20,000 করে স্যাংশন অ্যামাউন্ট আছে, ঠিক আছে। অনেকে বলছে যে 1,30,000 কিন্তু 1,30,000 এখনও অবধি সেরকম কোনো অ্যানাউন্সমেন্ট তো আমরা নেটে দেখতে পাচ্ছি না, তবে কিন্তু এখানে 1,20,000 করে স্যাংশন দেওয়া আছে। তো বন্ধু এখানে একটা জিনিস আমি বলে দিই, যেটা নোট করে নেওয়ার মতো, যে তোমার নামটা এখানে যত নম্বরে থাকবে সেই নামটা যদি তুমি এখানে খুঁজে পেয়ে যাও সেই নামটার সাথে সাথে কিন্তু এখানে যে নামটার পাশে যে একটা রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, নাম আর রেজিস্ট্রেশন নাম্বার যে একসাথে রয়েছে বন্ধু, আমি বলবো নাম আর রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু এখানে কপি করে নিতে। আমি যদি বলি এখানে 19 নাম্বারে যে নামটা রয়েছে সেই নামটা যদি আমার নাম হয় সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই কিন্তু তার পাশে যে রেজিস্ট্রেশন এই যে রয়েছে এই রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু অবশ্যই কপি করে নেবে। কারণ এই রেজিস্ট্রেশন নাম্বারটা তুমি যদি কপি করে নাও তাহলে কিন্তু পরবর্তীকালে তোমার কিন্তু এটার সার্চ করার জন্য এত কিন্তু সিলেক্ট করা দরকার নেই। তুমি ডাইরেক্ট রেজিস্ট্রেশন নাম্বারটা পুট করে কিন্তু তুমি তোমার যে টেটাস, তোমার ঘর স্যাংশন হওয়া টেটাস বা তোমার টাকা টেটাস, তুমি টাকা পেলে না কেন বা কোনো কারণে যদি ক্যান্সেল হয় সেটা কেন, সব কিছু কিন্তু তোমার এই রেজিস্ট্রেশন নাম্বারটা যদি তুমি সিলেক্ট করে নাও তাহলে কিন্তু অবশ্যই দেখতে পাবে। আর একটা কথা বলে দিই, কোন ডেটে তোমার বাড়িটা ইন্সপেকশন হয়েছিল সেই ডেটটা কিন্তু ইন্সপেকশন ডেট, ঠিক আছে। কোন কর্মীরা তোমার বাড়ি গিয়ে ইন্সপেকশন করে এসছে, ছবি করে এসছে বা জিওট্যাগ করে এসছে, ঠিক আছে। যাই করে আসুক না কেন এই স্যাংশন নাম্বার এখানে রয়েছে, এখানে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, আর এখানে স্যাংশন ডেটও রয়েছে। তবে এখানে স্যাংশন ডেট রয়েছে, তো বন্ধুরা স্যাংশন ডেটটাও তোমরা দেখে নিতে পারো যে সেই ডেটে স্যাংশন হয়েছে বা সেই ডেটে তোমার ইন্সপেকশন হয়েছে। তো বন্ধু এই তো চলে গেল আমার স্টেটাস চেক করা বা নাম খুঁজে বার করা বা আমার নাম আছে কি না সেই পার্টটা জানার। এবার আমি বলবো যে যদি কারোর নাম না থাকে তাহলে সে নতুন করে কী করে নাম অ্যাড করবে প্রধানমন্ত্রী আবাস যোজনায়, সেটা নিয়ে আলোচনা করব। তো বন্ধু সেটা নিয়ে আলোচনা করার জন্য আমি এখানে চলে যাচ্ছি আমার হোম পেজে, যেখানে আমি নতুন করে নাম নথিভুক্ত করার জন্য অ্যাপ্লিকেশন কী করে আমি ফর্ম ফিল আপ করবো সেটা দেখাবো, যার জন্য কিন্তু আমি এখানে হোম পেজে চলে যাচ্ছি আবার।
তো বন্ধুরা সার্ভারে কিছুটা গন্ডগোল দেখা দিচ্ছে, এই মুহূর্তে সার্ভার এরর দেখা দিচ্ছে আমার। আবার প্রধানমন্ত্রী আবাস যোজনার যে মেন সার্ভার রয়েছে সেখানে কিন্তু বেশ কিছু ডিস্টার্ব থাকার জন্য মনে হচ্ছে না যে নিউ রেজিস্ট্রেশনের চ্যাপ্টার এই মুহূর্তে ওপেন হবে। তো বন্ধুরা আমি খুবই মার্জিত এবং খুবই দুঃখিত যে এই মুহূর্তে আমি সেটা দেখাতে পারলাম না, মাফ করুন। এই পরের ভিডিওটা আমি দেখাবো যে প্রধানমন্ত্রী আবাস যোজনায় আমি কী করে নতুন রেজিস্ট্রেশন করব। তো বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। থ্যাংক ইউ।